সত্যি ভাবতেও অবাক লাগে বর্তমান দিনে দাঁড়িয়ে কিছু মানুষ কতটা অশিক্ষিত ও অসচেতন হলে পিকনিক করার পর চারদিকে প্লাস্টিকের থালা গ্লাস প্লাস্টিকের প্যাকেট ফেলে রেখে চলে যায়। আবার কিছু মানুষ এমনও আছে যারা लेकिन নিজেদের ये साला চারপাশের कर क्या रहा है পরিবেশটাকে यहाँ पे? সুস্থ রাখার জন্য দিন রাত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। হাই সেন্টিমানাস, আমি সন্দীপ। আর সামনে যে জায়গাটা দেখছো এটা আমাদের খেলার মাঠ। কাল বিকেলে খেলতে গিয়ে হঠাৎ করে দেখি কিছু পাবলিক তাদের সো কল পিকনিক করে মাঠের চারপাশে প্লাস্টিকের গ্লাস বাটি থালা ইত্যাদি ছড়িয়ে ছিটিয়ে রেখে তাদের চরম অশিক্ষা আর মূর্খামি নিদর্শন রেখে গেছে। তাই কোনো কিছু না ভেবে হাতে উইকেটটা নিয়ে এক এক করে সমস্ত আবর্জনাগুলো একত্রিত করে এক দাদার কাছ থেকে দেশলাই নিয়ে সেগুলো পুড়িয়ে ফেলার কাজে লেগে পড়লাম। আসলে কি বলতো, ছোট থেকেই কিছু কিছু জিনিস আমার মনের ভিতর থেকে কাজ করে। এই ছোট ছোট জিনিসগুলো করলে যদি আমাদের চারপাশের পরিবেশটা পরিষ্কার থাকে, ভালো থাকে, রাস্তার ধারের ভাঙা কলটা কোনোভাবে বন্ধ করে দিলে যদি জল অপচয় বন্ধ হয়, তাহলে নিজের ন্যূনতম চেষ্টাটা আমি করি। এগুলোই দিন শেষে আমার মন ভালো থাকার কারণ হয়ে ওঠে। আর তোমরা নিজেদের পরিবেশটাকে ভালো রাখার জন্য কে কি করো অবশ্যই কমেন্টে জানিও।